Davidson V-Road muscle push engine 1250 cc সবগুলোতে ব্র্যাম্বো ব্রেক শো আর ফ্রন্টে ডাবল ডিস্ক ব্র্যাম্বো এক্সস্ট মডিফাই করা এটার পুরো ফাটানো M4 এর পিছনের টেল লাইটটা সবচেয়ে জোস জিনিসটা জটিল অবস্থা এই আর কি বাইক এটা হচ্ছে স্পিডোমিটার ফুল গজ টপ স্পিড 240 হ্যাঁ আর হর্স পাওয়ার হইতেছে 120 হর্স পাওয়ার নট ব্যাড নট ব্যাড মানে এই যে পিজো যে খারাপ হয়েছে এটার হর্স পাওয়ার কত 80 85 বা 100 Go. কেমন লাগলো চালা এক্সপ্রেশনটা বলো সেই রকম ফিলিংস এ হচ্ছে জামাল ভাই আমাদের ওনার হার্লি ডেভিডসনের ওনার ওয়ান অ্যান্ড অনলি ওনার জামাল কত বছর জামাল ভাই এটা কত বছর এটা করছে যে 95,000 dirham 95,000 টোটাল 120 মডিফাই করছে অনেক কিছু আচ্ছা আচ্ছা সব মিলে এই বাইক কেনার আগে ওনার ইয়ামাহা R1 ছিল আর1 ছিল এটা সেল করে দিছে তো এই ওকে গুড বাই